গাইস কি হিট হয়েছে দেখা না সেটা কি জানা দেখছি ওইখানে তো জানো দাদা এসছো চিনতে পারছো মানে এখনো নিজের টাকা পুরোটা এসেছো তুমি ছিলে কেটে এবার আপনি দেখে আপনার মজা রাখবো দেখি এবার আপ করা এই মজা রাখবো মজা আল্লাহ আল্লাহ একবার টিকে রোমাজ ভালো লাগছে আগুন খেয়েছিল যে আগুন তোমাকে এক্সেলেটার দিতে হবে আমি দিতে বলা আমি দাও হ্যাঁ হয়ে গেছে তোমার কি করলে রে আরে ভাই অন করে দিতে লাও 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 সাবস্ক্রাইব করা আছে দাও দেখাচ্ছি খুব ভালো থ্যাংক ইউ এভাবে সাপোর্ট করেছো ব্যাক টু ম্যানাদার ব্লগ এনাদার ভিডিও তো গাইস কেমন আছো সবাই অনেক অনেক ভালো আছো এসি প্রজেক্ট রিয়াকশন যে এসি প্রজেক্টের সাইলেন্সারের যে সাউন্ড মাথা খারাপ সাউন্ড তো সেটার রিয়াকশন নেবো তো চলো ভিডিওটা তোমরা এর মধ্যে দেখতে থাকো হ্যাঁ আর একটা কথা এসি প্রজেক্ট থেকে আগুন বের হচ্ছে এসি প্রজেক্ট থেকে আগুন বের হচ্ছে তোমরা ভিডিওটা এর পর্যন্ত দেখতে থাকো লাস্ট পর্যন্ত দেখতে থাকো আগুন ভর ভর করে বেরোচ্ছে এসি প্রজেক্ট তো আমি রিকমেন্ড করবো যে এসি প্রজেক্ট লাগিও না ঠিক আছে যদিও লাগাবে তো হাই কোয়ালিটি সেরকম দেখে লাগবে তো আমারটা মানে প্রচুর আগুন বের হচ্ছে ঠিক আছে তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত আমার সব কিছু দেওয়া আছে তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো চিনতে পারছো ওইখানটা দেখা গেল গো নবজীবন ক্লাবটার ওইখানটাতে 40,000 সেই ক্যামেরাটা 40,000 টাকা দাম এটার ও 33,000 3300 ভালো লাগবে তোমার একটা জোর পাবো দুনিয়া মাধুরী তো গাইস রিঅ্যাকশন আমার বল আমি ওই গুলা মজরা লাও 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 করে দাও এবার আপনি দেখে আপনার মজা রাখবো দেখি এবার আপ করা এই মজা রাখবো মজা আল্লাহ আল্লাহ একবার টিকে রোমাজ না কেউ দোষ নিবে না বলে দেয় নাকি বাসা রিয়েকশন লিলি আসো যারা বাস আসো যখন বাসে যখন ফিরে তখন মজা তখন রিয়েকশনে পুরো লিবো আমি লিবো আগে আসছি তো নর্বাচ কেন লোক না চাইলে আচ্ছা যাবেন আমরা তো গাইস কন্ডাক্টরটা হা করলি যা দিদি আল্লাহ আল্লাহ না না এই লোক আছে দেখো হেলমেট দেখো টাকা দেখতে এটা হাতে মুঠে চিবি দিলেই বেরিয়ে যাবে এখন এরকম করে যদি তাহলে বাস ভাঙে যাবে সঙ্গে সঙ্গে সেফটি বেশি নেই সেফটি বেশি নেই সেফটি কন কি নাম গো সেফটি গুলো নাম বললে কি সেরে উপরে সে এক্স লেখা রইবে করে হেভি টাকা মালটা নামগুলো মনে পড়ছে না হেলমেট নিবি হেলমেটটা নাম याद नहीं लगला গাইড আপ করা আছে মিটার গান ফের আগে বাস এগুলো পালা ভালো লাগছে আগুন খেয়েছিল যে আগুন দিয়া দিয়া টাকা জোর হ্যাঁ সেটা বলে যেটা কিছু বলে আমি জানি নি হ্যাঁ
তোমার নিজের মুখ তো দেখতে পাওয়া যায়, এটা তোমরা মনে হয় না। না আমার নিজের মুখে পাওয়া না। কথাটা শুধু শুনতে পাওয়া যাবে। হ্যাঁ সেটা শুনতে পাওয়া যাবে। পুলিশ এসে ফাইন লেগেছিল? ফাইন লাগেছিল কতবার, কত টাকা লেগেছিল? 1000। তারপরে তারপরে আবার এখনো পর্যন্ত আর লাগে না আর? না এখন পর্যন্ত দিন এখন পড়লে কেন লাগবে, সবাই লাগে পিঠে কেটে বেরিয়ে যাও। দেখাবে সবাই ইয়াটা দেখা। স্পিডে আমাকে দেখালে সবাইকে দেখা। স্টার্ট করবো? আমার আমি চেঁচালে তো তো গাইস আসছে। পুরো ভিডিও লিখছি এখন পুরো ভিডিও জলদি রয়ে গেছে। পুরো ভিডিও গাইস কি হিট হয়েছে দেখা হলো, দেখে নাও। ওটা কিনা সেটা কি জানো দেখছি ওইখানটা তো জানো এটা ম্যান ওইখানটা শেষ নাই। হ্যাঁ আমি মজা নিচ্ছি। বাসার লোক তাহলে তাহলে ওখানে থাক যেমন আছে। আমি লিব আগে আসছি না সবাই দেখবে ভাই স্টেকটা রিঅ্যাকশনটা, হ্যাঁ সবাই দেখবে সবাই। আমরা পিছনে গাইস রিঅ্যাকশন এসি প্রজেক্ট সাউন্ড রিঅ্যাকশন গাইস মাথা খারাপ হয়ে যাও। এটা কেকের দোকান, এটা কেকের দোকান না? হিরো কোম্পানির বাইক হ্যাঁ হন্ডা হোন্ডা রোড হোন্ডা ওটা আর হোন্ডা এখন আলাদা হয়ে ভাই কিদু ভাই বটে দু ভাই এখন আলাদা হয়ে গেছে। গাড়ি তো সেই লেভেলের বড় এই তুমি অ্যাক্সেলারেটর দাও, সেই লেভেল হইছে। তোমাকে অ্যাক্সেলারেটর দিতে হবে। আমি দিতে বলা কই যাও অ্যাক্সেলারেটর দাও। পাস হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। হয়ে গেছে তোমার। কি করলে রে? আরে ভাই অন করে দিতে লাও কর পাই করে অ্যাক্সেলারেটর দিব? চিটু ভাই চল না আর নয় চিচা চিচা ভাই অনেক লোক আছে আমরা চিচা ভাই এটা দাও বলো। ভালো আছো ভাই লেইছে কি ভাই এ লোক কোনটা লোক মুড দেখিলে না তুমি দেখাচ্ছে পুরা লিলি যাই আর রিঅ্যাকশন আর নয় এটা যেটা দিয়ে দিন সব বিরাই গেছে বাইরে। জীবন में আমার লাইসেন্স নাই কেমিস্ট্রি ভাই মানে লাইসেন্স কি তো ভাই মানে প্রাণ লাইসেন্স আমারই যাও না তা ভাগ্য কে কিছু বলতে আসে না। গাড়ি থেকে বেশি শুনতে পাই না ও লোকগুলো শুনতে পাই ভিডিও দেখে এখন কার কেমিস্ট্রি সমস্যা যা হই গেল বললি বন্ধু কোনো মা নাই লাভ আমি একবার করে দি হ্যাঁ না না আর লো পরে দাদা দাদা রিঅ্যাকশন ওই গো এ তুই যাবি চলো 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 তাহলে তো কেমন নিলি ভিডিওটা? ভিডিও করে লিখি ও আওয়াজ জোর হয় না ও দু তো নিতে হবে তুই সেই ওয়াকে এরকম বলে হবে না। পুরো লিখে না এক কাজ করো বুঝলে একটু পরে আরো ঘর যাবে তো এবারে গাড়িটা ঘর যাবে তো ও আর এখন না একটু সামনেই ঘর তো চাপ ওকে চাবাও মোচাড়ি দিচ্ছি ওইখানে মোছাই দাও এখানে চারটে দুটো গিয়ে যাবো এর মধ্যে রাখবো এখানে পুরো যাবো না না এখন না না এখানে মোছাই দাও কিছু বলে একটু ফাঁকা এইখানে দাঁড়াবো মোচাড়ি একটু ফাঁকা হয়ে যাবে বলি এখানে কিছু বলবি না জোরদার কিছু নয় আমরা আসছি জোরদার সে কিছু না ঠিক আছে তো মুছালাম তো অনেক ভালো আর লো, এবারে আমাকে এখানে ঢুকতে দেওয়া বন্ধ হয়ে যাবে। জোরদার লোকগুলো তো জোরদার একদম পুরো শান্ত কাম পুরো দাদা একবার ঘর যাওয়ার সময় দেখিয়ে দিত ঘর যাবো না এখন একবার ওইটুকু যে ঘুরিয়ে যাবো যাবো না একবার দেখি আওয়াজ শুনি অনেকদিন শুনিনি ভালোভাবে আওয়াজ একটাই শুনেছিলাম তোমার নিজা H2 শুনেছিলাম। বাবা রে আমারটা তো এটা হোন্ডা 125
কোথাও নিনজা আর 125 হ্যাঁ কোনো হবে না এবার দেখা চলো শুনে চলো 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 লো। শোনো শোনো হবে গেল লো লো চলো শোনো কাকা মাই কেকটা পর দেখি যেত নাম নাম শুনে যায় এই সারাক বাকি চলে আগে তা কেকটা পর জিজ্ঞেস করো কত মনে হয় কিটা কেকটা এখন নেবো না কিরকম দাম হতে পারে আর মোটামুটি কিছুদিনের ভিতরেই কেকটা ও মানে 1 মিলিয়নের জন্য 1 কের জন্য আচ্ছা আচ্ছা ম্যান বড় শুধু 1 কেটাই বড় 1 মিলিয়নের বড় নয় যখন তুমি হয়ে যাবে না ম্যান তো খাটালি তো 1 কে পর্যন্তই হ্যাঁ তারপরে তো আস্তে আস্তে বাড়বে তারপরে আর না দেখলেও তোমার মাথায় নাই কিছু এটা এটা একটা সাবস্ক্রাইবারের মনে হয় কি বলবো হবে কখন হচ্ছে আর তখন ওটা আর মাথায় হবে না না বাস এবার বাকি অটোমেটিক হয়ে যাবে অটোমেটিক হবে 1 কেটি করাই ঝামেলা 2 কে দেখবে দেখতে দেখতে হয়ে গেছে ওটা মাথায় থাকবে না তো তখন হয়ে যাবে যখন তুমি এবারে করিয়ে যাবে তখন হবে ওই এগুলোরই বটে 40,000 দামটা একটু কম এটা 40,000 যেগুলো বলছে অ্যাকশন 5 দাম হচ্ছে আচ্ছা এটা 3 তো তোমার সাবস্ক্রাইবার কতগুলো আর 1 কে হয়ে যাবে আর মোটামুটি 14টা হলেই মানে মনিটাইজ হবে চ্যানেলটা মানে এখনো নিজের টাকায় পুরোটা এসে যাও হুম তুমি ছিলে কেটে হ্যাঁ না একজন অবশ্য কমেন্ট মানে করেছিল মানে একজনের সঙ্গে কথা হলো ইনস্টাগ্রামে তো জানি না কে মানে ঠিক মনে পড়ছে না গোপ্রো লিলিছে অনেকদিন তো আগেবার ছিল ও ছিল তো এটাই তো ছিল তো সরস্বতী পূজা পরে আসো না চলে এই প্রথম না আসছি তোমার সাথে দেখা হয় না মনে হচ্ছে এখন কোন দিক এখন এদিকে তেল ভরালাম দিয়ে এদিকে বলে একটু যাই এদিকে আসা হয় না অনেকদিন দিয়ে পরে একটু যাবো দিয়ে পরে ঘর বাস কোথায় খেলতে যাচ্ছ নাকি খেলতে ঘুরতে সাইকেল নিয়ে রাইডিং সাইকেলও যদি করো না ওটা ইউনিক হবে ভালো হবে কই হ্যাঁ এই সাগনি প্রাইভেট ও তাই মনে তো হচ্ছে মনে হচ্ছে বটে আমারও ঠিক মনে হচ্ছে না সাইকেলটা হুইলি করতে পারবে এই যে সাইকেলটা বলছি মোটর সাইকেলটা হ্যাঁ। পারবে এখন করে না এখন হবে না এখন হবে না এই রোডটা তো একটু গোলমাল হবে আগে করে দাও এটা সামনেটাতে যাই না আমার গেলে না এখানে এখানে হবে না পাবলিকের ইয়ে তো ওখানে চেঁচাবে রাস্তা আসা বন্ধ হয়ে যাবে আমি বলে বুলেট কোনো আসছে নাকি ওরকম ভাবে বুলেট আসছে নাকি যে ড্রিম বাইক কি নেওয়ার ইচ্ছা আছে ড্রিম বাইক তো আছে এখন KTM 250 তাহলে এত টাকা মানে এগুলো সব নিজের টাকায় সব নিজের টাকায় মিনিমাম টা কত উঠলো নিজের পয়সাতে বুঝলে না পরিশ্রম করি জাস্ট এটার পেছনে আমার চলে যায় আর কিছু বলবো না কাজ কি করো এমনি কাজ ঘরে কাজ করি সালে বাটি করি ওটা থেকে পরিশ্রম করি বিকালে এনজয় তোমাদের সাথে তোমার সাথে হুম কিছু ইউনিকনেস তো চাই হুম ডেলি লাইফটা ধরা চলে যাবে না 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 তার সাথে কিছু আলাদা ইউনিকনেস করতে হবে তাহলে তো আর কি দৈনন্দিন জীবন কাজ করে খাও ওগুলো কি লাইফ হলো কিছু তো ইনকামও থাকে না মানে এত যে ইয়া করছে না না শুধু তো দেখো প্রথম শুরু তো হবে কি পরিশ্রম করতে হবে পরিশ্রম করে তোমার এবারে নিজেকে বুঝতে হবে যে না আমার এটা খারাপ হচ্ছে এটা ভালো হচ্ছে এরকম করলে এরকম করতে হবে সব কিছু ইয়ে করতে হবে বুঝতে হবে তারপরে উপরবেলা এবারে আর বেশি দেখা করে চলবে না যে কতগুলো ভিডিও ছাড়া হলো মিনিমাম 100 কত হলো 100 কত হলো রে 125টা না 20টা দেখছি এখানে ওই 120টা না 200 না, না। কতগুলো সাবস্ক্রাইবার কি আছে তোমার মিনিমাম আর 14টা করে দাও চলে যেতে সাবস্ক্রাইব 14টা ঠিক আছে দেখছি 14টা হয়ে গেলে 1K কমপ্লিট মিনিমাম 5-6টা জিমেল অ্যাকাউন্ট আছে তো 5-6টা ওটা তো ল্যাপস হয়ে যাবে না ব্যবহার হয়তো ও ব্যবহার হলে ঠিক আছে মানে বন্ধুদের বলে ও তাহলে চলো হয়ে যাবে আমরা ডেলি করে ব্যবহার করি ওটা ও ব্যবহার করলে ঠিক আছে আমি বলি না, না। মানে একটা মোবাইলে 5-6টা জিমের নাকি তুলে রাখি এক্সস্ট থেকে উঠে গেছে না চেঞ্জ করি না এক্সস্টটা তোমার এসি লাগা আছে এসি প্রজেক্ট পুলিশের সামনে পড়ে ও পুলিশ সামনে
গন্ডগোল মারধর হয়ে গেছে। তুমি সাইকেলে কি করে? এই বলো রাখবে টাকাটা হ্যাঁ কি রে? ও সাইকেল। ও ভাই এই আওয়াজ রিয়াকশন দেখে বলছি। হ্যাঁ না রিয়াকশন নিব ও মোচালবো নাকি? ওখানে বহুত লোক দেখা এটা তুই ভিডিওটা করতে করতে দেখ না আরো সাইকেল চার্জার সাইকেল ভিডিওটা কর। আমি কোটে মোচাড়ছি যাবো না ওটা নাকি? হ্যাঁ লোক কি যাবো না তো না তুই সেরকম সেরকম পজিশন হলে দেখো না আমি আগে রেডি করবো তখন ইচ্ছা করো জিরো জিরো দে। লোকটা ভালো দেখলাম হ্যাঁ কিরা ফোনটা কি আরে পোকো এম2 প্রো ভালো, ক্যামেরাটা খুব ভালো লাগে। ক্যামেরাটা ভালো ওটা ক্যামেরা কোনোদিনই খারাপ বলবো না ক্যামেরাটা ভালো। আর সরে যাওয়ার কিছু নাই আমি কোনো ম্যাজিক করবো না। কিরা এখান থেকে কেক নিয়ে গেলে ভালো হতো সামনে উঠতো। না এখানে হ্যাঁ কিছু মনে করো না। কই সেরকম লোক কোন দিকে এদিকে এদিকে তুই দূর থেকে কর। হ্যাঁ দূর যাচ্ছে তোমরা দূর চলে গেলে বলে আমি তো ইয়ে হয়ে যাবো না। তোমরা ভালো থাকবে তখন একটা জোর পাবো। আচ্ছা। হ্যাঁ তোমরা যদি দূর চলে যাও একবার ঠিক আছে দুবার লাগে হ্যাঁ ও সব বললেই পর মারবো না আমার না বলে দেখেন ফাট করে সেটা কথা ওদের আগে মারা এক পাশে টাইম মারুন তাও দেখছি আগে কে মারি যাবে না ভয় তিরকি যাবে 300 তে সাথে মারা যাবে এটা 300 তে সাথে আমার কাজে সময় রাস্তাটা ভালো দেখছো। এই আমি কি বলছি না এখানে দাঁড়া একটু আমি কিছু জিনিস ওরা একটা নিয়ে আনো। সাবস্ক্রাইব করা আছে হ্যাঁ তোমার সাবস্ক্রাইব করা আছে সাবস্ক্রাইব করা আছে দাও দেখাচ্ছি বাহ ভালো তাহলে দেখো তাহলে ভিডিও সব দাঁড়া তোমাদের ব্লগ আছে তুমি নাই ও লাগা থাকছো তাহলে সবাই কালকে আর কালকে যাওয়া হবে না তো বাহ খুব ভালো থ্যাংক ইউ এভাবে সাপোর্ট করেছো। এটা হয়ে তোমার ওই কী বলে পাঞ্জাব মোড় থেকে সোজা মুলানা ঘর তো জানো তো? হ্যাঁ যেমন কোন দিকে ঘুরতে যাচ্ছ নাকি? না না হিরকে এলাম ও ঘর কোথায় তোমার? ভূত আমার ও ভূত আমার তো এনি টাইম আসা যাওয়া হয় কারণ ধরো এই তোমার বাংলা যদি যায় তাহলে এদিকে একটু ঘুরে ঘুরে যাওয়াটাই ভালো কারণ মেন রোডে সেরকম কিছু নাই মাঝে মাঝে যাওয়া হয় আর এই দিকটাই বেশি যাওয়া হয় একটু আর কি। হ্যাঁ না ভালো লাগলো তোমার সঙ্গে দেখা করে ঠিক আছে আসছি হ্যাঁ ক্যামেরা চলছে নাকি ও ক্যামেরা আছে ব্লগে থাকতে পারো তো সবাই আছো ঠিক আছে চলো আসছি হ্যাঁ আমি সেলফটা না করে ভিডিও করছি আসছি। ক্যামেরাটা চলছে চালানো কেন ও
লাগছে? তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর নেক্সট ভিডিও কীরকম দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। তো চলো নেক্সট ভিডিওর জন্য বাই বাই।